দেশ ও বিদেশ থেকে যারা আমার চ্যানেলে ভিডিওটি দেখছেন, আল্লাহ তাদেরকে হেফাজত করুন। নদী থেকে একদম তাজা মাছ ক্রয় করার জন্য একটি ভিডিও ধারণ করলাম নতুন করে চাইনিজ সাথে নিয়ে। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং ডিসক্রিপশন বোর্ডে নতুন ভিডিওর লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকেও দেখে নেবেন। দাদা বড়গুলো বড় তো কয়েকটা বাসন তো তিনটে লন বড় তো একদম বড় বড় তো তিনটে লন। জায়গা তোলার জায়গা। আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন। তারা আশা নিয়ে এসেছিল যে চাইনিজ অনেকগুলো মাছ রাখবে, কিন্তু সর্বশেষ হাস্যকরভাবে 3টি মাছ রাখলো। তারপরে আমাদের রিকোয়েস্টে সব মাছগুলো বস্তার উপরে ঢেলে ফেলেছিল। এর কয়টা কেজি হবে নিচে আছে? 3 কেজি 2 কেজি। আমি কি ঢালবে না নিচে গায়ে? মগটা দেখাই। নিচে সব বড় বড় সাইজের মাছ, ভালো মাছ পেয়েছি। মাশাআল্লাহ। আপনারা তিনজনই? আর একজন তরমুজ নিয়ে যাচ্ছে। তরমুজ বিক্রি করেন? ও অবশ্যই খান খান দাদা। টাকা। তিনজন কি সমান ভাগে? তিনজন কি আপনারা সমান ভাগে? ও তাহলে তো নিজেরাই ফ্যামিলির। ভালোই ভাই, থাকতে থাকতে কিছু বুঝি।